ओके सो लेट स्टार्ट फ्रॉम द लास्ट क्लास असाइनमेंट. लास्ट क्लास में जो असाइनमेंट दिए थे उससे स्टार्ट करते हैं. प्रथमे थोड़ा बोल असाइनमेंटे कार की प्रॉब्लम हुए थे बताओ तुम लोग. बोलो चट कर बोले फालतू कार की प्रॉब्लम हुए थे. कार की अटके आछे लास्ट क्लासের অ্যাসাইনমেন্টে কার কি আটকে আছে বল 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 প্রিয়জন বল. 7টা হয়নি. 7টা হয়নি. ওকে নো প্রবলেম করে দিচ্ছি. তাহলে আমি 7টা থেকে স্টার্ট করি ঠিক আছে. বাকিদের যার যেখানে প্রবলেম হয়েছে যদি আটকে থাকে অবশ্যই বলবি আমি করব চিন্তার কিছু নেই ঠিক আছে. তবে আমার মনে হয় না যে খুব বেশি প্রবলেম হয়েছে বলে কারণ প্রবলেমগুলো একদম ইজি ছিল. স্টিল যার যা অসুবিধা হয়েছে আমি করে দেব ঠিক আছে. আর আমি যেগুলো মার্ক করেছি সেগুলো ছাড়া করার নেসেসিটি নেই ঠিক আছে. আমি যদি কোনো অঙ্ক মার্ক না করে থাকি তাহলে সেটা করার নেসেসিটি নেই করার দরকার নেই. দ্যাটস ওয়াই আমি মার্ক করিনি. ওকে अगर कोई प्रॉब्लम को मैंने मार्क नहीं किया है उसके मतलब वो चाहिए नहीं एग्जाम के लिए जरूरत नहीं उस प्रॉब्लम का ठीक है. ओके मैं बहुत सारा प्रॉब्लम कराता हूं जो तुम्हारे एग्जाम में डायरेक्ट आते हैं वैसा प्रॉब्लम भी कराता हूं. और जब एक्सटर्नल एग्जाम देने जाओगे तुम लोग मतलब बाहर में जो एग्जाम्स होता है जो एक्चुअल में कोर्स के रिलेटेड टॉपिक में आता है ठीक है वहां पे जो एग्जाम्स तुम लोग दोगे वहां पे जो जितने सारे प्रॉब्लम्स आते हैं जैसा प्रॉब्लम्स आते हैं सारे प्रॉब्लम्स में कवर कर देता हूँ. इसका मतलब मैं अगर ये चैप्टर करा रहा हूँ सक्सेसिव डिफरेंशिएशन करा रहा हूँ तो तुम्हारे यूनिवर्सिटी के एग्जाम में जो आएगा प्लस एडिशनली जो बाहर के एग्जाम्स होते हैं जैसे कुछ भी एग्जाम हो सकता है WBCS मान लो ठीक है तो उस एग्जाम में मैथ्स लोगे तो वहां पे जो सिलेबस आएगा जहां पे मैथ्स का सिलेबस है उसमें जो प्रॉब्लम्स आ सकता है स्पेशल मैथमेटिक्स में वो भी इंक्लूडेड है. मतलब सारे प्रॉब्लम्स में करा देता हूं ठीक है. जो जरूरत नहीं है वो नहीं कराता हूं लेकिन जो जरूरत है वो हमेशा करा देता हूं. चलो चल तो शुरू कर तो प्रॉब्लम टा देखी. y equals to x cube by x square minus 1 কি বলিস তোরা তাড়াতাড়ি বল দেখি. इसको सबसे पहले देखो क्या करना पड़ेगा. इसका nth order derivative करना पड़ेगा at the point 0 point में ठीक है. 0 point में इसका nth order derivative calculate करना पड़ेगा. तो कोई बात नहीं चलो करते हैं. पहली बात है इस सम को करने के लिए एक छोटा सा ट्रिक अप्लाई करेंगे जिसको हम कहते हैं कि इंट्यूशन. मैथमेटिक्स क्या होता है सब्जेक्ट ऑफ इंट्यूशन. तो अपने इंट्यूशन को थोड़ा कम में लगाओ डेरिवेटिव आसान बनाने के लिए एक इंट्यूशन अप्लाई करते हैं. क्या कर रहे हैं देखो बहुत आसान है. देखो इसको थोड़ा ऐसे देखते हैं एक्स क्यूब को ऐसे लिख देते हैं तो अरे ऊपरे थक लो एक्स क्यूब माइनस एक्स तो एडजस्ट करना पड़ेगा क्योंकि x क्यूब था. तो x क्यूब माइनस x बना दिया अब प्लस x डाल दिया एडजस्ट हो गया. तो अब इसको डिवाइड कर दो इससे इसको डिवाइड करो इससे इसको डिवाइड करो तो क्या मिलेगा x by x square minus 1 ओके x plus x by x square minus 1. अब पूछो क्यों किए क्योंकि इसमें कैलकुलेशन जल्दी हो जाएगा इसमें कैलकुलेशन जल्दी हो जाएगा इसीलिए किया है ठीक है. अब देखो अब एक काम करते हैं इसको थोड़ा और कैलकुलेशन कर लेते हैं x प्लस ऊपर के x को रहने देते हैं नीचे वाले x स्क्वायर माइनस 1 को x प्लस 1 इनटू x माइनस 1 ऐसे लिख लेते हैं ठीक है. अब जो ऊपर में x है उसको इस तरह से इन दोनों की मदद से यही दोनों के यूज करे एक्सटा के लिखबो की बोललाम एक्सटा के लिखबो एटा के और एटा के यूज करे. तो सपोज हमें दोनों के ऐड कर लाम x प्लस 1 और x माइनस 1 चल ऐड करा जाए তাহলে অ্যাড করলে কি হচ্ছে প্লাস 1 মাইনাস 1 কেটে যাচ্ছে কেটে গিয়ে থাকছে 2x 2x টাকে অ্যাডজাস্ট করার জন্য একটা হাফ দিয়ে দিলাম আর নিচে যেটা আছে x মাইনাস 1 ইনটু x প্লাস 1 লিখে দিলাম ঠিক আছে. এবার আলাদা আলাদা করে নেছি সেপারেট করে নেছি সো x প্লাস হাফ ইনটু তাহলে দিস ডিভাইডেড বাই দিস তার মানে 1 বাই x মাইনাস 1 দিস ডিভাইডেড বাই দিস তার মানে 1 বাই x প্লাস 1 ওকে. এবার ক্যালকুলেশন উইল বি মাচ মোর ইজিয়ার ওকে. সো দিস ইজ দ্য টেকনিক অফ ক্যালকুলেশন ওকে.
তোকে কিন্তু এই ক্যালকুলেশনের টেকনিকটা নিজে থেকে শিখতে হবে, যে কিভাবে ক্যালকুলেশন করলে ক্যালকুলেশনটা ফাস্ট হয়, কিভাবে ক্যালকুলেশন করলে ক্যালকুলেশনটা ইজি হয়, এইটা তোকে অঙ্ক করার সময় ভাবতে হবে। ঠিক আছে, ওকে, চল এবার আমরা ডেরিভেটিভ করব জিনিসটাকে। ঠিক আছে, তো ফার্স্টে আমি জাস্ট এরকম করছি, উই নো dn of 1 by x plus a, বলে বল ফর্মুলাটা চট করে, আগের দিনে করেছিস, আগের দিনের ক্লাসে করেছিস, কোথায় গেল, এই যে dn of 1 by x plus a কি ছিল, x minus a থাকলে এখানে minus হবে, plus থাকলে plus হবে, সিম্পল। ঠিক আছে, কি হবে, minus 1 to the power n into n factorial divided by x plus a whole to the power n plus 1, তাহলে আমি লিখে রাখছি তুই কেন লিখলাম দেখাচ্ছি তোকে, ওয়েট এক মিনিট দেখে নে। তাহলে এখানে মাইনাস ছিল, তাহলে মাইনাস প্লাস দিলে প্লাস হবে, আগে আমি ফর্মুলাটা লিখে নিলাম। এবার আমি কেন লিখলাম সেটা দেখাচ্ছি তোকে, দেখ এটা কিন্তু ফর্মুলা, আমরা কিন্তু অলরেডি প্রুফ করেছি, পড়েছি, শিখেছি, সেটাকে জাস্ট ইউজ করলাম, রেডি। এবার জাস্ট একটু অন্য কিছু ভাবনা চিন্তা করতে হবে, কি ভাবনা চিন্তা করব, না আমাকে কি করতে হবে, ডেরিভেটিভ করতে হবে, জাস্ট লুক এট দ্য ডেরিভেটিভ, কার ডেরিভেটিভ করব, এই y এর ডেরিভেটিভ করব, nth অর্ডার, তো y এর ডেরিভেটিভ মিন্স এটার ডেরিভেটিভ করতে হবে, इसका भी ডেরিভেটিভ করনা পড়েগা, इसका भी ডেরিভেটিভ করনা পড়েগা, আর এই ফাংশন হে কিস ফর্ম মে, ও x + 1 x - 1 হ্যায় না, তো x + a ফর্ম কে সকতে হ্যায়, तो इसी वजह से ये वाला फॉर्मूला जो है ना, हमने इसको लिख लिया वेयर ए इज एनी रियल नंबर एंड एन इज ए नेचुरल नंबर। अब क्या है, डेरिवेटिव बनाएंगे, किसका डेरिवेटिव बनाएंगे, इसका वाई का, एन तो ऑर्डर वाला डेरिवेटिव बनाएंगे, तो चलो बनाते हैं। नाउ वाई एन दिस इक्वल्स टू, ভালো করে बी केयरफुल, वेरी मच केयरफुल, তাহলে x এর n টাইমস ডেরিভেটিভ, তো x তো x টু দি পাওয়ার 1, n টাইমস ডেরিভেটিভ করলে কি হবে এটা, n টাইমস ডেরিভেটিভ করলে সেটা n এর ভ্যালুর উপর ডিপেন্ড করছে, এই যে কি বলেছে, n ইভেন, n অড, n গ্রেটার 1, ঠিক আছে, তাহলে n তো গ্রেটার 1 বলেছে, তাহলে n টাইমস ডেরিভেটিভ করলে 0 হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমি আগে লিখবো যে n টাইমস ডেরিভেটিভ, হাফ dn অফ 1 বাই x মাইনাস 1 প্লাস dn অফ 1 বাই x plus 1 and that is it, দেখ তো দুটো আলাদা আলাদা লিখে নিলাম, দেখ তো ঠিক আছে কিনা, কারো কোনো কনফিউশন থাকলে জিজ্ঞেস করুন, জাস্ট লুক এট দ্য ক্যালকুলেশন, কারো কোনো কনফিউশন আছে কি, থাকার কথা নয়, থাকার কথা নয়, যেভাবে আমি পড়াচ্ছি থাকার কথা নয়, বাট স্টিল থাকলে তো অবশ্যই কোয়েশ্চেন করে নিতে হবে, জিজ্ঞাসা করতে হবে, রাইট, বলো ঠিক আছে তো, রেডি, চলো চলো যাওয়া যাক, কোথায় যাব, আমরা ক্যালকুলেশনটাকে কমপ্লিট করি, n গ্রেটার 1 বলেছে, তাহলে এটা ফার্স্টে 0 প্লাস হাফ, এই ফর্মুলাগুলো বসাবো, তাহলে এখানে লিখে দিলাম সিন্স n গ্রেটার 1, n obviously natural number and n is greater 1, that's why এটা আমার 0 হলো। ঠিক আছে, আচ্ছা ফর্মুলাটা কি ইউজ করেছি মনে আছে তো, এই যে এই যে এই যে আগের দিন করেছি, আমরা আগের দিনের ক্লাসে আমরা করেছি, জাস্ট এই ফর্মুলাটা দিয়ে দেখা, dn অফ x টু দি পাওয়ার k ইজ দিস, যখন k টা গ্রেটার n এন্ড dn অফ x টু দি পাওয়ার k ইজ 0 যখন k টা লেস দ্যান n, সেই ফর্মুলাটা ইউজ করলাম,
k এর ভ্যালু যদি 1 হয় তার মানে এটা হয়ে গেল dn অফ x টু দি পাওয়ার 1 তার মানে dn অফ x তাই তো জিরো হয়ে যাচ্ছে ঠিক আছে জাস্ট ফর্মুলাটা ইউজ করলাম জাস্ট ফর্মুলাটা ইউজ করলাম তো এখানে আমি লিখে দিলাম যে ফর্মুলা দুটো ইউজ করেছি উই নো দিস এন্ড দিস আমি লিখে দিলাম পরিষ্কার করে আমরা দুটো ফর্মুলা ইউজ করেছি দ্যাট অঙ্ক করার টেকনিকের উপর ডিপেন্ড করে তুই কতটা মার্কস পাবি ঠিক আছে তুই যতগুলো ফর্মুলা ইউজ করেছিস পরিষ্কার লিখে দিবি এবার তোর অঙ্কে কেউ হাতে দিতে পারবে না কারণ তুই ফর্মুলা লিখে কাজ করছিস ঠিক আছে তোর অঙ্কে হাত দেওয়ার ক্ষমতা কারোর থাকবে না আর যদি তুই না লিখিস তো আমার কাছে যদি খাতা পড়ে তাহলে আমি তো একটা কোয়েশ্চেন মার্ক দেবই যে ফর্মুলা কোথা থেকে পেলে তুমি তো জানালে না ফর্মুলাটা কি ইউজ করছো বুঝতে পারলাম তখন আমি কিন্তু কোয়েশ্চেন মার্ক দিয়ে ওখান থেকে নাম্বার কাটবই শুধু আমি নয় সমস্ত জায়গায় নাম্বারটা কাটা যাবে ঠিক আছে তো বি কেয়ারফুল আচ্ছা তাহলে এখানে dn অফ দিস তাহলে এই ফর্মুলাটা ইউজ করছি তাহলে মাইনাস 1 টু দি পাওয়ার n n ফ্যাক্টোরিয়াল বাই x মাইনাস 1 হোল টু দি পাওয়ার n এন্ড প্লাস মাইনাস 1 টু দি পাওয়ার n ইনটু n ফ্যাক্টোরিয়াল x প্লাস 1 হোল টু দি পাওয়ার n রাইট এবার জাস্ট মাইনাস 1 হোল টু দি পাওয়ার n ইনটু n ফ্যাক্টোরিয়াল কমন নিয়ে নিচ্ছি তাহলে হাফ থাকলো 1 বাই x মাইনাস 1 হোল টু দি পাওয়ার n প্লাস 1 এটা n প্লাস 1 হবে এটা n প্লাস 1 হ্যাঁ এটা n প্লাস 1 ফর্মুলা n প্লাস 1 ছিল আমি এটা ভুল করে বসিয়েছিলাম n n প্লাস 1 ঠিক আছে তাহলে এটা 1 বাই x টু দি পাওয়ার 1 বাই x মাইনাস 1 হোল টু দি পাওয়ার n প্লাস 1 প্লাস 1 বাই x প্লাস 1 হোল টু দি পাওয়ার n প্লাস 1 বসিয়ে দিলাম সিম্পল একদম ঠিক আছে এবার কি প্রুফ করতে দিয়েছি ইউ হ্যাভ টু লুক অ্যাট দ্য কোয়েশ্চেন দেখো দেখো কোয়েশ্চেনটা দিয়ে দেখো কি প্রুফ করতে দিয়েছে বলছে দিস ইজ আইদার জিরো জিরো কখন যখন n টা ইভেন আর যখন n টা অড তখন মাইনাস n ফ্যাক্টোরিয়াল তাহলে তোকে আরেকটু ক্যালকুলেশন করতে হবে n এর ভ্যালুর উপর ডিপেন্ড করছে ঠিক আছে কোথায় অ্যাট x ইকুয়াল টু 0 তাহলে তুই এক কাজ কর আগে x ইকুয়াল টু 0টা বসিয়ে দে তারপরে তুই চিন্তা ভাবনা করবি কারণ যা ক্যালকুলেশন হচ্ছে সব x ইকুয়াল টু 0 পয়েন্টে হচ্ছে তাহলে চল আমি বসিয়ে দিচ্ছি দেয়ারফর yn অ্যাট x ইকুয়াল টু 0 দিস ইজ ইকুয়ালস টু আগে তুই x এর জায়গায় 0টা তো বসিয়ে দে তারপর তুই চিন্তা ভাবনা করবি যে কিভাবে করবি মাইনাস 1 টু দি পাওয়ার n ইনটু n ফ্যাক্টোরিয়াল বাই 2 তার সাথে অ্যাড থাকছে x এর জায়গায় 0 বসাচ্ছিস তাহলে 1 বাই মাইনাস 1 টু দি পাওয়ার n প্লাস 1 প্লাস 1 বাই 1 টু দি পাওয়ার n প্লাস 1 রাইট সো 1 টু দি পাওয়ার n প্লাস 1 করলে তো 1ই হয় তাহলে থেকে যাচ্ছে মাইনাস 1 টু দি পাওয়ার n n ফ্যাক্টোরিয়াল বাই 2 আচ্ছা এইটাকে আমি 1 লিখে দিচ্ছি জাস্ট আর এটা মাইনাস 1 টু দি পাওয়ার n প্লাস 1 নিচে থাকা আর উপরে থাকা একই ব্যাপার মাইনাস 1 টু দি পাওয়ার n প্লাস 1 ঠিক আছে কি করে হলো এটা কি করে হলো বলতো এই যে জিনিসটা নিচে ছিল এটার জায়গায় আমি এটা লিখলাম কি করে হলো বলতে পারি কেউ বল দেখি কি করে হলো কি করে লিখতে পারি কে বলতে পারে দেখি কে বলতে পারে বলা যাবে না কি বলা যাবে না এটার জায়গায় কি করে এটা লিখলাম হ্যাঁ বল কৃতিমা আচ্ছা এটা কত এই যে 1 টু দি হ্যাঁ ঠিক আছে এই যে 1 টু দি পাওয়ার n প্লাস 1 এটা কত 1 টু দি পাওয়ার n প্লাস 1 কত n টা কি n তো গ্রেটার দ্যান 1 একটা ন্যাচারাল নাম্বার তাহলে n প্লাস 1 কি ন্যাচারাল নাম্বার গ্রেটার দ্যান 2 ঠিক আছে তো বেশ তাহলে 1 টু দি পাওয়ার 1 টু দি পাওয়ার সেই ন্যাচারাল নাম্বার 10 প্লাস 1 করলে কি হয় 1 টু দি পাওয়ার ন্যাচারাল নাম্বার করলে কি হয় স্যার 1 ই হবে 1 ই হবে 1 বাই 1 থাকলো তো 1 বাই 1 মানে 1 বসিয়ে দিলাম প্লাস সাইনটা বসালাম এই প্লাস সাইনটা বসালাম আর এইটার জায়গায় আমি এটা লিখেছি আমি কোয়েশ্চেনটা এটা করলাম তোদের এটার জায়গায় এটা কিভাবে লিখলাম আমার প্রশ্নটা এটা
কে বলতে পারিস দেখি, কে বলতে পারে? नहीं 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 ऐसा नहीं है, देखो बहुत आसान है, देखो 1 by minus 1 to the power n plus 1, बहुत आसान है, तुम लोग जितना सोच रहे हो उससे कहीं कहीं गुना ज्यादा आसान है। हमें सेम क्वांटिटी ऊपर नीचे मल्टीप्लाई करते हैं, जेटा आचे सेटाई लिखा जावे है कि ना? सेम तो এবারে আমার কথাটা ভালো করে শুনবি, দেখ তো এই যে আমি জিনিসটা রেখেছি minus 1 to the power n plus 1, এটা either 1 or minus 1, right? ওকে, so either 1 or minus 1 उसका स्क्वायर हो गया है, तो उसका स्क्वायर क्या देता है, स्क्वायर का वैल्यू क्या होगा? 1, करेक्ट। तो इसका मतलब हुआ ठीक है ना, तो बात खत्म, और कीजिए, और क्या चाहिए? इसी वजह से इसकी जगह में हमने इसके लिख इसको लिखा है, यही वो वजह है जो this equal to this कह देता है। तो कुल मिल के बात ऐसा है कि सेम चीज तुम इधर देखो, अगर कोई हमें बोलेगा 1 by minus 1 to the power n, इसका मतलब होता है minus 1 to the power n, याद रहेगा, हमेशा होता, हमेशा बताओ याद रहेगा? ठीक है, ये हमेशा होता है, इसी वजह से होता है जैसे हमने किया यहां पे, ठीक है, अलग नहीं है, सेम ही है, ठीक है, बस नजरिया को बदलना पड़ेगा। ये नीचे था, इसको ऊपर ला सकते हैं, जैसे इधर था, इधर देखो ना, ये नीचे था, इसको ऊपर ला के दिया, सो दैट मींस दिस इक्वल टू दिस, एन माने होलो एटा, राइट? एवर ভালো করে বুঝতে হবে, এন এর ভ্যালু ইভেন হলে কি হবে, অড হলে কি হবে, আমার কাছে দুটো কোশ্চেন আছে, দেখ, লুক এট দিস, look at the question, look at the problem. So if n is even and if n is odd, there are two other values, there are two given values, okay, at the 0 at the minus n factorial, so let's see ki hoy, dekha jak, case 1, if n is even, acha batao mujhe agar n even hai to fir n plus 1 kya hai, n अगर इवन है तो n plus 1 odd है, बिल्कुल है, तो इटा जो minus 1 to the power odd, so what is the value of minus 1 to the power odd? Minus 1, and 1 plus minus 1, what is the total value in this bracket? 0, 0, 0, इबार जो दिया मैं इटा शायद product कोडी ताले पूरा value टा कहाँ थोड़ा ताले? 0, 0, very good. Very good. This is your first part. Done. Now let us come to the case 2. If n is odd. Now look at this. When n is odd, n plus 1 is even. এবার minus 1 to the power even, minus 1 to the power even কত হয়? Plus 1, plus 1, so 1 plus 1 total 2, right? এই 2 টা, এই 2 এর সাথে কি হবে? এই 2 টা, এই 2 এর সাথে কি হবে? So কেটে যাবে, কেটে যাবে, very good. তাহলে totally কি থাকলো? Minus 1 to the power n into n factorial, right? Minus 1 to the power n into n factorial. তাহলে আমি লিখছি then yn at 0, this equals to minus 1 to the power n
into n factorial. Now what is n? N is odd. So minus 1 to the power odd. N माने कोतो? कोतो? Minus 1. So you have minus n factorial. So this is your answer. When n is even, then this. When n is odd, then this. इताई प्रूफ कोरते दिये छिला आमाके, देख तो, ताई की ना? देख. তাহলে বেসিক্যালি আন্ডারস্ট্যান্ডিং এর লেভেলটা চেক করেছে প্রবলেমের মধ্যে কিছু নেই ইনফ্যাক্ট প্রবলেমের মধ্যে তো লিবনিজ রুলও নেই জাস্ট নরমালি সাকসেসিভ ডিফারেনশিয়েশনের ফর্মুলা দিয়ে হয়ে যাবে দেখছিস আচ্ছা আর কি আটকেছে বল দেখি কুড়ি দেবো চট করে বল আমি 11 এর আগে 10 পর্যন্ত অ্যাটেন্ড করেছি তার মধ্যে 7 নম্বরটা আটকেছে আচ্ছা বেশ ঠিক আছে ফাইন অন্য কার কি আটকেছে সেটা বল তার পরের ক্লাসে আবার বলার সুযোগ পাবি সো ডোন্ট ওয়ারি নেক্সট ক্লাসে বলার সুযোগ পাবি ঠিক আছে আর কার কি আটকেছে আচ্ছা যারা এখনো বুঝতে পারিসনি যে কোথায় অ্যাসাইনমেন্ট জমা দিবি বা কোথা থেকে অ্যাসাইনমেন্ট পাবি তাদের জন্য দেখাচ্ছি আমি বাকিরা তো জানিস আমাদের ওয়েবসাইটে তুই যদি কোর্সেসে ঢুকিস আমি কোর্সেসে ঢুকছি জাস্ট ঠিক আছে আমি 4 ইয়ারটা তো দেখাচ্ছি 3 ইয়ারটা তো দেখাচ্ছি তো এটা 4 ইয়ার ওয়েবসাইট থেকেও করতে পারিস আর তোকে আমি যে WhatsApp এ অ্যাপের যে এপিকে ফাইলটা শেয়ার করেছি সেটা থেকেও করতে পারিস সো ইট ইজ কমেন্ট সেটা তোর ইচ্ছা ঠিক আছে যে কোথা থেকে করবি আচ্ছা এখানে দেখবি এই দেখ দেখতে পাচ্ছিস অ্যাসাইনমেন্ট ঠিক আছে এইটাই ক্লিক করলে আমি অ্যাসাইনমেন্টটা পাবো ঠিক আছে যারা 3 ইয়ারে দেখছিস 3 ইয়ারের জন্য দেখিয়ে দিচ্ছি এই যে দেখ একই জায়গায় আছে 3 ইয়ারে ঠিক আছে আলাদা জায়গায় নেই একই জায়গায় আছে ঠিক আছে মানে তারপরে তোকে কোর্সে জয়েন করতে হবে ঠিক আছে কোর্সে জয়েন করবি তোর যদি জেনারেল হয় তাহলে 3 ইয়ারে জয়েন করবি অনার্স হলে 4 ইয়ারটায় জয়েন করবি ঠিক আছে এবার জয়েন করার পর তুই অ্যাক্সেস করতে পারবি কোর্সে যতক্ষণ না জয়েন করছিস ততক্ষণ অ্যাক্সেস করতে পারবি না বুঝতে পারলাম পুরানো অ্যাপটা তুই পেয়ে যাবি আমি একবার জাস্ট বলে দিই 3 ইয়ারে যারা 3 ইয়ারে আছিস এটা 3 ইয়ারের জন্য 3 ইয়ারে ওখানে অ্যাসাইনমেন্ট দেওয়া আছে ঠিক আছে তুই এখান থেকে করতে পারবি আচ্ছা এবার পুরানো অ্যাপের কথাটাই আসছি পুরানো অ্যাপেও অ্যাসাইনমেন্ট দেওয়া আছে কোথায় আছে আমি দেখিয়ে দিচ্ছি এই যে পুরানো অ্যাপে অ্যাসাইনমেন্টটা খুললে এরকম দেখতে লাগবে ঠিক আছে এরকম দেখতে লাগবে পুরানো অ্যাপটা অ্যাসাইনমেন্টটা খুললে ওকে তো তুই যখন সাবমিট করবি অ্যাড ইওর আনসার ফর দ্য টেস্ট হিয়ার এখান থেকে ক্লিক করবি ক্লিক করে এখানে তুই সাবমিট করতে পারবি ঠিক আছে ছবি তুলে সাবমিট করতে পারবি ওকে এই হলো ব্যাপারটা মানে তুই অ্যাসাইনমেন্ট দেখলে তোর এইটা দেখতে পাচ্ছিস অ্যাসাইনমেন্ট ঠিক আছে তো এতে ক্লিক করলে তুই এখানে এরকম খুলে যাবে ঠিক আছে এবার এখানে এখানে সাবমিশনটা হবে বুঝা গেল মোবাইলের ক্যামেরা দিয়ে সাবমিশনটা হবে ছবি তুলে সাবমিশনটা হবে এমন কোনো ব্যাপার না ওকে চলো সমস্যা নেই এক মিনিট চলো আমি আসছি আমাদের পরের প্রবলেমে আচ্ছা তাহলে অ্যাসাইনমেন্ট করে আর কারোর কোনো কিছু আটকায়নি তো অ্যাসাইনমেন্টে আর কারুর বলতে পারিস বল তোদের জন্য আমি আজকে এই চ্যাপ্টারটা ব্যাক করেছি তা না হলে আমি পরের চ্যাপ্টারে চলে যেতাম
বেশ ঠিক আছে, আমি অ্যাসাইনমেন্ট দেখে লাস্ট প্রবলেমটা করিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোরা কেউ এখনো লাস্ট প্রবলেমে পৌঁছাতে পারিসনি, শুধু একটা কথা আমি বলে দিই, কিছু কিছু প্রবলেম যেগুলো ধর এই YN0 বার করতে দিয়েছে, সেই ধরনের প্রবলেমে এখানে আনসারটা দিয়ে দিয়েছি, মানে আনসারটা তোর কি আসবে সেটা তোকে আনসারটা মেলাতে হবে। তুই যদি বলিস যে আনসার মেলাতেই হবে এরকম কোনো ব্যাপার আছে, হ্যাঁ মেলাতেই হবে। কেন মেলাতেই হবে? তার কারণ अगर ये प्रॉब्लम तुम्हारे एग्जाम में रहेगा ना, तो वहां पे प्रूफ भी दे सकता है कि प्रूफ दैट YN0 इक्वल टू दिस, तब तुम क्या करोगे? तब तो मिलाना पड़ेगा ना। तो इसी वजह से मैं तुमको इंसिस्ट करूंगा कि मिलाना पड़ेगा, मिलाते ही हमें बेटा जोड़ दी बोलो, ठीक है? चलो ठीक है, नो प्रॉब्लम, आई मीन लेट मी सॉल्व द लास्ट प्रॉब्लम फॉर यू। आई लास्ट प्रॉब्लमটা করে দিচ্ছি, এটা কেউ করেছিস আগে বলতো? এই প্রবলেমটা কেউ করেছিস? না স্যার, অতদূর অবধি যাওয়া হয়নি। আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম, নো প্রবলেম। আচ্ছা আমি এটা করিয়ে দিচ্ছি, আশা করছি বাকিগুলো হয়ে যাবে, ঠিক আছে? তো না হলে আমাকে অবশ্যই বলবি, ঠিক আছে? তো লেটস সলভ দিস প্রবলেম। চলো আর একটু ফাস্ট করতে হবে, কারণ আমি আজকে আবার হোমওয়ার্ক দেব। আজকে আমি কি করাব, এই চ্যাপ্টারটা কমপ্লিট করে ল হসপিটাল রুলে ঢুকব। ল হসপিটাল রুল বলা হয়, এল হসপিটাল লেখা থাকে, অ্যাকচুয়ালি তার নাম হচ্ছে ল হসপিটাল রুল, ল হসপিটাল রুল, ঠিক আছে? সেটাই ঢুকবো। সো ইউ নো যে সেখানেও কিছু হোমওয়ার্ক আসবে, তো হোমওয়ার্ক কিন্তু থাকবে, তোকে কিন্তু কেয়ারফুলি নিজের পেন্ডিং হোমওয়ার্কটা কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু হোমওয়ার্কের পর হোমওয়ার্ক জমতে থাকবে, ঠিক আছে? পেন্ডিং হোমওয়ার্ক কমপ্লিট করতে হবে, ওকে? আমার ক্লাসে কিন্তু প্রতি ক্লাসে হোমওয়ার্ক থাকে, এবার থেকে তোরা দেখতে পাবি প্রতি ক্লাসের হোমওয়ার্ক থাকে, ঠিক আছে? সো তুই যদি পেন্ডিং হোমওয়ার্ক কমপ্লিট না করিস तब बहुत दिक्कत हो जाएगा, एक के ऊपर एक, उसके ऊपर दूसरा, उसके ऊपर तीसरा, ऐसा चप जाएगा, तब तुम आगे नहीं बढ़ पाओगे, बोझ हो जाएगा तुम्हारे ऊपर, तुमको दबा देगा, ठीक है? तो इसी वजह से तुमको क्या करना है, जिस दिन का होमवर्क है उसको तुरंत कंप्लीट करना है। मैंने कहा था कि आज का होमवर्क है तो आज तुमको कंप्लीट कर लेना चाहिए था, जिसको नहीं हुआ है कोई प्रॉब्लम नहीं है, वो अगली क्लास में करेंगे, ठीक है? मैं थोड़ा बहुत यहाँ पे फॉर्मूला खोल दूंगा, तुम लोगों को हाइपरबोलिक फंक्शंस का जो फॉर्मूला चाहिए होगा इस प्रॉब्लम कराने के बाद मैं बता दूंगा, ठीक है? लेकिन हाइपरबोलिक फंक्शन एक अलग सा चैप्टर है, उसको मैं अच्छी तरह से चैप्टर में भी पढ़ाऊंगा, अभी फिलहाल फॉर्मूला इसलिए बता दूंगा ताकि जो प्रॉब्लम है वो करने से तुमको दिक्कत ना हो, ठीक है? इसलिए मैं फॉर्मूला बोल दूंगा, फॉर्मूला बोले देवो जाते तुम्हें प्रॉब्लम सॉल्व करते काजे लगे, अदरवाइज हम तो हाइपरबोलिक फंक्शन अलग चैप्टर में पढ़ाबो, ठीक है? चलो ओके, so let pn denote the inner derivative of this, chalo let's do it, so let p equal to lx plus m by x square minus 2bx plus c, okay, that implies and pn equals to dn of lx plus m divided by x square minus 2bx plus c, okay, chalo that implies let me multiply this x square minus 2bx plus c multiply kore dilam eta into p equals to lx plus m, right? Ebar derivative korbo, differentiating with respect to x age eta derivative korchi, iska derivative kya banega 2x minus 2b, बस इतना ही, उसके साथ p रह जाएगा plus, ये रह जाएगा x square minus 2bx plus c, उसके साथ p का derivative तुम क्या करोगे p1, क्योंकि देखो इधर p equal to this, हमने क्या लिखा है let p equal to this and pn equal to इसका derivative, तो p का derivative जब होगा, जब p का derivative होगा तब आएगा p1, क्योंकि p का nth order derivative pn होता है, तो उसका मतलब है कि p का first order derivative p1 बनेगा, ठीक है? तो हमने ऐसा लिखा, ओके? सुनंदिता ठीक है, बोझा गया? वेरी गुड, चलो बाकी तो जिज्ञेस कर लाम ना, माने जे बोल भी ना ता नय, बाकी तो जिज्ञेस कर लाम ना किंतु एक जन के जिज्ञेस कर लाम, एटार माने कि एटार माने होच्छे आमी तार माध्यमे सबाई के जिज्ञासा कर लाम, বাকিদের যদি বুঝতে অসুবিধা হয় তা আমি কি সবার নাম আলাদা আলাদা করে বলবো, তা কিন্তু না, আমি একজনকেই জিজ্ঞেস করছি, বাট যার অসুবিধা হবে সেই বলবি, কোনো অসুবিধা নেই তাতে, ঠিক আছে? ওকে, জিসকা দিক্কত আয়েগা ওই বলেগা, বাস কোই প্রবলেম নেই হ্যায়, মাইক অন করো আর বাতে করো, মাইক অন করো আর বল দো, ঠিক আছে? জো ভি দিক্কত হ্যায় মাইক অন করো বল দো, চ্যাট মে ভি লিখ সকতে হো, লেকিন উসসে বেটার হোগা মাইক অন করকে বলনা, ঠিক আছে? সো দিস ইজ ইকুয়ালস টু
राइट हैंड साइड का डेरिवेटिव एल, ओके डन। चलो तो अब एक काम करते हैं, फिर से डेरिवेटिव करते हैं, दोबारा डेरिवेटिव करते हैं, ठीक है। क्यों दोबारा डेरिवेटिव करेंगे बताते हैं, एक मिनट रुक जाओ। इधर देखो क्या है, इधर क्या प्रूफ करने के लिए बोला है, पी एन प्लस टू, पी एन प्लस वन, पी एन। तो मैंने क्या सिखाया था, अगर इस तरह से एन प्लस टू ऑर्डर में जाना है तो पहले सेकंड ऑर्डर डेरिवेटिव लाना पड़ेगा और उसके ऊपर क्या करना पड़ेगा, सेकंड ऑर्डर डेरिवेटिव का, सेकंड ऑर्डर डेरिवेटिव कॉलर पड़ेगी करते हमें एंथ ऑर्डर डेरिवेटिव, एंथ ऑर्डर डेरिवेटिव यूजिंग लीबनिट्ज़ रूल, दैट्स इट, बात खत्म। तो तुमको पहले सेकंड ऑर्डर डेरिवेटिव लाना पड़ेगा, इसी वजह से हमने क्या किया यहां पे p1 लाके दिया, p1 और p को लाके दिया, p2 तो नहीं आया अभी तक, इसी वजह से हमने सेकंड ऑर्डर डेरिवेटिव कर रहे हैं। कैसे करेंगे, फिर से एक बार डेरिवेटिव करके इस इक्वेशन को दोबारा डेरिवेटिव करेंगे, ठीक है। तो पहले इसका डेरिवेटिव क्या बनता है, 2x माइनस 2 भी बन जाता है 2, उसके साथ जो है p रह जाएगा, फिर उसके साथ 2x माइनस 2b बी इंटू पी का डेरिवेटिव, तो इसको ऐसे लिख देते हैं 2 इंटू एक्स माइनस बी, पी का डेरिवेटिव मतलब p1 फर्स्ट ऑर्डर डेरिवेटिव, उसके बाद इसका डेरिवेटिव मतलब 2x माइनस 2b फिर से, उसके साथ p1 रह गया और उसके साथ ये रह जाएगा और ये बन जाएगा p2, x स्क्वायर माइनस 2bx प्लस c, मल्टीप्लाइड बाय p2। राइट हैंड साइड पे क्या होगा, l की जगह में हो जाएगा 0, दिस इज इक्वल टू 0, दैट इंप्लाइज सो 2p प्लस, इधर देखो এই দেখ এই টার্মটা যা আছে এই টার্মটা সেম আছে, তাহলে হয়ে গেল 4x - b p1 x স্কয়ার - 2bx c p2 = 0, রাইট, ঠিক আছে, ফাইন। চলো তো इसको थोड़ा सजा के लिखते हैं, पहले ये p2 वाला फिर p1 वाला फिर p वाला, ऐसे लिखते हैं। फोर को रहने दो, अब क्या करेंगे, लीबनिट्ज़ रूल, डिफरेंशिएटिंग एन टाइम्स सक्सेसिवली यूजिंग लीबनिट्ज़ रूल। चलो क्या बनता है बताओ, मुझे क्या बनता है बताओ, तो इसको पहले लीबनिट्ज़ रूल में डेरिवेटिव कर रहे हो तो बन जाएगा, ये बन जाएगा pn प्लस 2, उसके साथ ये जैसा वैसा फिट हो जाएगा प्लस, इसके साथ आएगा nc1, इसका एक बार कम डेरिवेटिव होगा मतलब pn प्लस 1 होगा और इसका एक बार डेरिवेटिव होगा, ठीक है। फिर ये बन जाएगा nc2, इसका एक बार कम डेरिवेटिव होगा और इसका एक बार और होगा, ठीक है, और बाकी टर्म और कुछ नहीं रहेगा, सब जीरो बन जाएगा, कारण r यदि डेरिवेटिव करी তাহলে এটা এবারে ডেরিভেটিভ করলে 0 হয়ে যাবে, তাহলে বাকি সব টার্মে 0 থাকবে, তাহলে বাকি টার্ম লেখার দরকার নেই। সো দিস ইজ ইওর ফার্স্ট টার্ম, এটাকে ডেরিভেটিভ করে ফেলা, এবার আমি 4 কে লিখে দেবো প্লাস 4, সেকেন্ড টার্মের ডেরিভেটিভ করছি, 4 বেরিয়ে এলো, এবার এটা ডেরিভেটিভ করলে এটা হয়ে যাচ্ছে pn প্লাস 1 তার সাথে x মাইনাস b প্লাস, ফির উসকে সাথে nc1, ইসকা একবার কম ডেরিভেটিভ হোগা, ইসকা একবার ডেরিভেটিভ হোগা, फिर तुम दोबारा करोगे दूसरे टर्म के लिए करोगे तो ये जीरो बन जाएगा, तो कोई मतलब नहीं बनता क्योंकि सारा टर्म जीरो बन जाएगा, ओके, तो इसलिए छोड़ दिए। और फाइनली 2pn,
लास्ट टर्म ये हो जाता है इक्वल टू जीरो, ठीक है, जैसा था वैसा ही होगा। डेरिवेटिव करने से जीरो क्या चेंज होगा, जीरो तो जीरो ही रहेगा। अब थोड़ा इसको समाज के लिखते हैं, शायद ये लिखा जाके टू देख पी एन प्लस टू साथ एटा थाकछे तले पी एन प्लस टू इनटू एक्स स्क्वायर माइनस टू बी एक्स प्लस सी। अच्छा तार पड़े ए जे पी एन प्लस वन एट टर्म डा और एकाने पी एन प्लस वन एट टर्म ताशे ले फोर थाकछे क्या तुले लिखते हुए तले एकाने पी एन प्लस वन साथ एन इनटू टू तले टू एन इनटू एक्स माइनस बी। चलो এখানে p এর মানে শূন্যের সাথে 4x - b তাহলে 2x - b কমন চলে আসছে তাহলে প্লাস ওকে সো এখানে 2n ইনটু x - b তাহলে আমি এটা n পাচ্ছি আর এখান থেকে 2x - b কমন আসলে p এর প্লাস 1 বেরিয়ে আসলে থাকছে 2 তাহলে n প্লাস 2 ওকে ফাইন আফটার দিস লেট আস কাম টু p n পার্ট এখানে থাকছে n ইনটু n মাইনাস 1 বাই 2 ইনটু 2 দ্যাট মিন্স n ইনটু n মাইনাস 1 আর এখানে থাকছে অনলি n তাহলে n ইনটু n মাইনাস 1 দ্যাট মিন্স n স্কয়ার মাইনাস n তার সাথে প্লাস 4n এটা 4 আছে না তাহলে প্লাস 4n ঠিক আছে তাহলে কি হলো n square minus n plus 4n আর এখানে plus 2 0 or x square minus 2bx plus c multiplied by pn plus 2 plus 2 into x minus b into n plus 2 into pn plus 1 plus n square minus plus 3n plus 2 pn and this will be equal to 0 this is jeta toke proof korte boleche dekh actually ora divide kore diyeche to amake divide kore answer dite hobe melaner jonno je rokom diyeche shei rokom answer dite hobe to ami ekbar divide kore dicchi thik ache chalo তাহলে আরেকটা ক্যালকুলেশন করতে হবে তাহলে এটাকে ফ্যাক্টরাইজ করে নিচ্ছি এটাকে ফ্যাক্টরাইজ করলে n plus 1 into n plus 2 এটাকে ফ্যাক্টরাইজ কর করলে কি হবে n plus 1 into n plus 2 this is equal to কি বললাম n square plus 3n plus 2 this equals to n plus 1 multiplied by n plus 2 correct so let us divide by this क्या मिलेगा फिर n plus 2 ये n plus 2 कट जाएगा pn plus 1 ये हो गया 0 लेकिन तुमको एक बार सोचना पड़ेगा कि डिवाइड क्या पॉसिबल है सच में मतलब मन चाहे तो डिवाइड कर दे ऐसा नहीं हो सकता আমাকে চেক করতে হবে যে হ্যাঁ সত্যি সত্যি ডিভিশন করা যায় কি যায় না কখন ডিভিশন করা যাবে না যদি when এই দুটোর মধ্যে at least one be zero so n plus one or n plus two इन दोनों में से अगर एक जीरो बन जाए तो डिवीजन पॉसिबल नहीं होगा क्योंकि ये खुद जीरो बन जाएगा फिर ये वाला खुद जीरो बन जाएगा तो उससे डिवाइड तो नहीं कर सकते जीरो से तो डिवाइड नहीं कर सकेंगे तो अब देखो ये n क्या है n है नेचुरल नंबर नेचुरल नंबर मतलब 1 2 3 4 वैसा नंबर होता है उससे 1 ऐड करोगे तो 0 कैसे होगा या फिर 2 ऐड करोगे तो 0 कैसे होगा जो 0 नहीं हो सकता इसी वजह से डिवीजन पॉसिबल है और वो हमको मेंशन भी करना पड़ेगा जब हम डिवीजन कर रहे हैं सिंस n इज अ नेचुरल नंबर n plus 1 this is greater 0 and n plus 2 this is also greater 0 mention kar diya baat khatam chalo theek hai okay
इसका मतलब ये जीरो नहीं हो सकता, जिससे हमने डिवाइड किया है वो जीरो नहीं हो सकता, और उसके साथ साथ जो प्रूफ करना था खत्म हो गया। ठीक है, चलो बाकी जो प्रॉब्लम है वो तुम लोग ट्राई करो, फिर जो प्रॉब्लम होगा हम नेक्स्ट क्लास में देख लेंगे, जैसे आज देख लिया। ठीक है, तुम लोग बोलोगे मैं करवा दूंगा, कोई प्रॉब्लम नहीं है, लेकिन खुद ट्राई करना पड़ेगा। अगर खुद नहीं ट्राई करोगे तो सीखोगे नहीं, तो सब कुछ बेकार हो जाएगा, वेस्ट हो जाएगा। तो इसी वजह से मैं अभी कुछ प्रॉब्लम इस चैप्टर से और नहीं करा रहा हूं, लेकिन इसका मतलब ये नहीं है कि तुमको दिक्कत होगा तो मैं हेल्प नहीं करूंगा। यदि प्रॉब्लम हो तो नेक्स्ट क्लास में बोल भी हमें करिए देबो, कोनो समस्या नहीं। ठीक है, बट তার জন্য প্রবলেম হতে হবে। প্রবলেম কখন হবে? যখন নিজে করবি, তখন আইদার সলভ হয়ে যাবে অর ইউ উইল ফেস প্রবলেম। প্রবলেম হলে আমি আছি, সলভ হয়ে গেলে কনগ্রাচুলেশনস। চলো আমি আসছি নিউ চ্যাপ্টারে, তবে তার আগে আমি জাস্ট কয়েকটা ফর্মুলা দেখাবো। এই ফর্মুলাগুলো আমাদের কিছু কিছু প্রুফও করতে হবে। দ্য ফর্মুলা ফর হাইপারবোলিক ফাংশনস। হাইপারবোলিক ফাংশন বলে একটা চ্যাপ্টারই আমি পড়াবো, সেই চ্যাপ্টারের মধ্যে এর মধ্যে অলমোস্ট অনেকগুলো ফর্মুলাই আমি প্রুফ করব। ঠিক আছে, বাট কিছু ফর্মুলা রাইট নাও তোদের দরকার, সেই জন্য আমি সেই ফর্মুলার লিস্ট তৈরি করে দিয়ে দিলাম, এবং দিস লিস্ট উইল বি অ্যাভেলেবল উইদ ইন ইউর অ্যাপ অ্যান্ড উইদ ইন ইউর ওয়েবসাইট। ঠিক আছে, আমি আপাতত যেটা বলছি সেটা বুঝে নে, লিস্টটা তো তোর কাছে চলেই যাবে, সো ডোন্ট ওয়ারি। ওকে, ফার্স্ট ফর্মুলা, নরমাল ডেরিভেটিভ এর ফর্মুলা সাইন ইনভার্স এক্স কে, এটা হাইপারবোলিক নয়, এটা ইনভার্স ফাংশন। আমি ইনভার্স ফাংশন করাবো, নরমাল ট্রিগোনোমেট্রিক ফাংশন করাবো, হাইপারবোলিক ফাংশন করাবো, ইনভার্স হাইপারবোলিক ফাংশন করাবো। ঠিক আছে, তার মধ্যে হাইপারবোলিকের জিনিসটাই তোদের নতুন, বাকিটা জানা, বাট আমি পুরোটাই একসাথে বলছি, যখন বলছি তখন পুরোটাই একসাথে বলছি। ডেরিভেটিভ অফ সাইন ইনভার্স এক্স ইকুয়াল টু 1 বাই 1 মাইনাস রুট ওভার 1 মাইনাস এক্স স্কয়ার, ওয়েন মাইনাস 1 লেস দ্যান এক্স লেস দ্যান 1, ইউ হ্যাভ টু রিমেম্বার দিস, or mod of x less than 1, যখন এই কন্ডিশনটা ফুলফিল করবে x টা minus 1 থেকে 1 এর মধ্যে থাকতে হবে, তার জন্যই sin inverse x টা well defined, আর তখন sin inverse x এর ডেরিভেটিভ হয়ে যায় এটা। ঠিক আছে, ওকে, চলো cos inverse কা ডেরিভেটিভ, cos inverse x কা ডেরিভেটিভ প্লাস এক মাইনাস আতা হ্যায়, লেকিন কন্ডিশন ইসমে ভি উতনাই হ্যায় জিতনা sin inverse মে হ্যায়। ঠিক হ্যায়, minus 1 সে 1 মে হোনা পড়েগা x কো, नहीं तो ये फंक्शन ही एग्जिस्ट नहीं करेगा, डेरिवेटिव तो नहीं कर सकोगे, फंक्शन ही एग्जिस्ट नहीं करेगा। फिर आते हैं tan इनवर्स x का डेरिवेटिव में, इसका फार्मूला होता है 1 by 1 plus x square, लेकिन इसमें कोई प्रॉब्लम नहीं है, x कोई भी रियल नंबर हो सकता है, x कोई भी रियल नंबर हो सकता है, उसके लिए tan इनवर्स x का डेरिवेटिव करना पॉसिबल है। ठीक है, दिक्कत वाले बात नहीं है। फिर आते हैं cot इनवर्स x का डेरिवेटिव में, minus 1 by 1 plus x square, यहाँ पे भी x कोई भी real number हो सकता है, जे कोनो real number होते पड़े, ताते कोनो समस्या नहीं। फिर आते हैं sec inverse x का derivative पे, होता है 1 by x into root over x square minus 1, यहाँ पे एक criteria है जो तुमको follow करना पड़ेगा, वो क्या है, mod of x greater than 1 होना पड़ेगा। इसका मतलब क्या है, either x greater 1 or x less than minus 1, माने रखी, माने यही जो भी तू line जब दिखे देखिश, মনে কর এটা 0, এটা মাইনাস 1, এটা 1, x কোথায় থাকতে পারবে, x কোথায় থাকতে পারবে, আমি যদি তোকে বলি mod of x must be greater than 1, তাহলে x কোথায় থাকতে পারবে, x either এই অংশটায় থাকতে পারবে or এই অংশটায় থাকতে পারবে, মানে either x greater 1 or x less than minus 1 this। আর যদি আমি বলি mod of x less than 1, তার মানে কি x minus 1 থেকে 1 এর মধ্যে থাকবে, তার মানে এইটুকু রিজিয়নের মধ্যে x থাকতে পারবে, এইটুকু রিজিয়নের মধ্যে থাকতে পারবে। ঠিক আছে, তাহলে ইউ হ্যাভ টু জিওমেট্রিক্যালি আন্ডারস্ট্যান্ড। ঠিক আছে, জিওমেট্রিক্যালি বুঝতে হবে, বলে দিলাম যেটা। ঠিক আছে, ওকে, চলো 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 নেক্সট, cosec ইনভার্স x এর ডেরিভেটিভ, জাস্ট sec ইনভার্স এর যে ফর্মুলাটা আছে তার আগে মাইনাস সাইন, তাহলে মাইনাস 1 বাই x ইনটু রুট ওভার x স্কয়ার মাইনাস 1, বাট উইথ দ্য সেম কন্ডিশন দ্যাট মড অফ x মাস্ট বি গ্রেটার দ্যান 1, তার মানে জিওমেট্রিক্যালি যেটা বললাম যে x 1 এর চেয়ে বড় আর মাইনাস 1 এর চেয়ে ছোট, যে কোনো একটা হতে হবে। ঠিক আছে, ওকে, নাও
আচ্ছা আমি যেগুলো অলরেডি ক্লাসে বলেছি সেগুলো আর নতুন করে বলছি না, যেগুলো বলিনি সেগুলো বলছি, ঠিক আছে? লাইক cos hyperbolic x equal to e to the power x plus e to the power minus x by 2 পড়িয়েছি, sin hyperbolic x equal to e to the power x minus e to the power minus x by 2 পড়িয়েছি, cos x equal to e to the power ix plus e to the power minus ix by 2 পড়িয়েছি, sin x equal to e to the power ix minus e to the power minus ix by 2i পড়িয়েছি। তো ওগুলো বলছি না, বলে ফেললাম যদি। যাই হোক, tan hyperbolic x means sin hyperbolic x divided by cos hyperbolic x, ওকে? সো নাও sin hyperbolic x মানে এইটা e to the power x minus e to the power minus minus x by 2, cos hyperbolic x মানে এইটা e to the power x plus e to the power minus x by 2, দুটোকে ডিভাইড করলাম, ডিভাইড করলে হয়ে গেল e to the power x minus e to the power minus x divided by e to the power x plus e to the power minus x. So this is tan hyperbolic x, okay? Cot hyperbolic x means 1 by tan hyperbolic x, sec hyperbolic x means 1 by cos hyperbolic x, and cosec hyperbolic x means 1 by sin hyperbolic x, okay? Chal, let us come to the derivative of hyperbolic function. Derivative of hyperbolic function, chalo, okay? dx of sine hyperbolic x, dx of e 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
x plus e to the power minus x by 2. এটা কার ফর্মুলা cos hyperbolic x এর ফর্মুলা দ্যাট মিন্স ডেরিভেটিভ অফ sin hyperbolic x ইজ cos hyperbolic x ফাইন নেক্সট প্রবলেম আসছে নেক্সট ডিসকাশন ডেরিভেটিভ অফ cos hyperbolic x হোয়াট ইজ দা ফর্মুলা অফ cos hyperbolic x e to the power x plus e to the power minus x by 2 ওকে সো ডেরিভেটিভ করলে কি হবে e to the power x এর ডেরিভেটিভ e to the power x ই থাকবে আর e to the power minus x কা ডেরিভেটিভ হয়ে যাবে minus e to the power minus x তো ইয়ে कैलकुलेशन किसका वैल्यू है sin hyperbolic x তাহলে sin hyperbolic এর sin hyperbolic x এর ডেরিভেটিভ cos hyperbolic x এর ডেরিভেটিভ sin hyperbolic x নরমালি sin x এর ডেরিভেটিভ হয় cos x বাট cos x এর ডেরিভেটিভ কত হয় minus sin x minus sin x তাহলে এখানে কিন্তু hyperbolic ফাংশনে মাইনাসটা আসবে না hyperbolic ফাংশনে ডেরিভেটিভ কি হবে দেখতেই পাচ্ছিস and this is the proof এটাই হচ্ছে প্রুফটা যে sin x sin hyperbolic x এর cos derivative cos hyperbolic x আর cos hyperbolic x এর derivative sin hyperbolic x ঠিক আছে ওকে বাকি আর যে derivatives হয় ও derivative वाला प्रॉब्लम जब करवाएंगे hyperbolic functions के लिए उसमें डिस्कस करेंगे ठीक है जैसे tan hyperbolic x का derivative क्या होगा उसमें प्रॉब्लम कराने के टाइम डिस्कस करेंगे अभी डिस्कस करने का कोई फायदा नहीं है अभी तो जितना बेसिक फार्मूला पता होना चाहिए उतना बोल रहा हूं ठीक है लेकिन एक चीज याद रखना आज जो फार्मूला मैं तुमको बोल रहा हूं ना ये फार्मूला अगर तुमको पता होगा तो sin तो hyperbolic functions वाला कोई भी प्रॉब्लम तुम कर पाओगे खुद कर पाओगे तो hyperbolic function এর যে কোনো প্রবলেম সলভ করার জন্য যে ফর্মুলা দরকার সেগুলো আমি আজকে তোকে দিয়ে দিচ্ছি ঠিক আছে যেগুলো প্রবলেম মানে তুই যে প্রবলেমগুলো আজকে করবি বা নেক্সট ক্লাসে করবি বা তারপরের ক্লাসে করবি সেখানে যা যা ফর্মুলা দরকার অ্যাজ এ হোল টোটাল আমি তোকে আজকে দিয়ে দিচ্ছি বাট আলাদা করে আমি হাইপারবোলিক ফাংশন চ্যাপ্টারটা পড়াবো তার মধ্যে আমি গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন দেখাবো তার মধ্যে আমি ফর্মুলার প্রুফ দেখাবো তার মধ্যে আমি অঙ্ক করাবো সো সেটা আমার রেসপন্সিবিলিটি যখন আমি পড়াবো তার মধ্যে সেটা করবি ঠিক আছে আপাতত এই ফর্মুলাগুলো মনে রাখতে হবে টু সলভ প্রবলেমস অন্যান্য চ্যাপ্টারের প্রবলেম সলভ করার জন্য রেডি চল derivative of sine hyperbolic inverse x মনে রাখতে হবে ফর্মুলা 1 by root over 1 plus x square derivative of cos hyperbolic inverse x মনে রাখতে হবে ফর্মুলা 1 by root over x square minus 1 derivative of tan hyperbolic inverse x याद रखना पड़ेगा 1 by 1 minus x square अब तुम कैसे रखोगे ये मेरा काम नहीं है ये तुमको सोचना पड़ेगा कैसे याद रखा जाए ठीक है इसको थोड़ा ट्रिक बना के याद रखना पड़ेगा अगर ट्रिक नहीं बनाओगे तो भूल जाओगे एक के साथ एक मिक्स में मिक्स हो जाएगा तले नॉर्मल फंक्शन के साथ हाइपरबोलिक फंक्शन मिक्स हो जाएगा तो ट्रिक तैयारी करते हुए मेंटल हैक्स दिए मने रखते हुए बट मने तो रखते हुए
মেমোরাইজ তো করতে হবে, মেমোরাইজ না করলে কিন্তু তুই প্রবলেম সলভ করতে পারবি না, পরে গিয়ে বিশাল বড় প্রবলেমে পড়বি, ঠিক আছে? তো মেমোরাইজ তো করতে হবে, বেসিক ফ্যাক্ট বললাম, ঠিক আছে, মনে রাখতে হবে। लेकिन यहाँ पे जो रेंज है वो क्या है, x को माइनस वन से वन के बीच में होना पड़ेगा, इसका मतलब मॉड ऑफ x वन से छोटा होना पड़ेगा। चलो फिर cot hyperbolic inverse x का डेरिवेटिव माइनस वन बाई एक्स स्क्वायर माइनस वन, एंड उसके साथ ये रेंज में भी x को होना पड़ेगा मॉड ऑफ x ग्रेटर वन, इसका मतलब x वन से ज्यादा भी हो सकता है, माइनस वन से छोटा भी हो सकता है, दोनों में से एक होगा, दोनों तो एक साथ नहीं हो सकता है, या तो वन से ज्यादा होगा या तो माइनस वन से छोटा होगा, लेकिन दोनों में एक ही हो सकता है, दोनों एक साथ नहीं हो सकता है, ठीक है? ओके, अब sec hyperbolic inverse x का डेरिवेटिव माइनस वन बाई एक्स इंटू रूट वन, वन माइनस एक्स स्क्वायर विद द रेंज एक्स इज इन जीरो एंड वन, विद इन जीरो एंड वन। ফর্মুলা যখন মনে রাখতে হবে তখন কিন্তু রেঞ্জ সময় মনে রাখতে হবে, উইথ দ্য রেঞ্জ, রেঞ্জ ভুলে গেলাম ফর্মুলা মনে আছে কোনো লাভ হবে না, ঠিক আছে? তাহলে ইউ হ্যাভ টু মেমোরাইজ দ্য ফর্মুলা উইথ দ্য পার্টিকুলার রেঞ্জ, ঠিক আছে? Derivative of cosec hyperbolic inverse x. There are two types of formula. Dutto type of formula ache. When x is positive, then the value of the derivative is this. Minus 1 by x into root over x square plus 1. But when x is negative, tabhi minus nahi aayega, baki same hoga. 1 by x into root over x square plus 1. Shudhu minus ta thakbe na, baki ta same hobe. Thik ache? তোরা যেমন ছোটবেলায় ইন্টিগ্রেশন ডেরিভেটিভের ফর্মুলা মুখস্থ করেছিস, তুই যদি স্যারকে জিজ্ঞাসা করতিস যে স্যার আমি ডেরিভেটিভ ইন্টিগ্রেশনের ফর্মুলাগুলো মুখস্থ করবো না, আপনি আমাকে একটা অন্য রাস্তা বলে দিন মুখস্থ না করে, তো স্যার কি বলতো যে অঙ্ক তাহলে তুমি নাম্বার তুলতে পারবে না, তুমি হয়তো অন দ্য স্পট অন দ্য এক্সাম হল তুমি ফর্মুলা বার করে নিতে পারবে কিন্তু মার্কস তুলতে পারবে না। কেন পারবে না? বিকজ টাইমটা লিমিটেড। এক্সামে সবার মেন্টালিটি এরকম থাকতে হবে এক্সাম দেওয়ার জন্য যে ফর্মুলা মুখস্থ করব, প্রবলেম সলভ করব, ফর্মুলা মুখস্থ করব, প্রবলেম সলভ করব, ফর্মুলা প্রুফ করব এক্সাম হলে বসে, ফর্মুলা ডিরাইভ করব, তারপর প্রবলেম সলভ করব, ওটা রিসার্চ বলে, ওটা রিসার্চ বলে, ওটা বাড়িতে করা যায়, ওটা এক্সাম হলে করা যায় না, ওটা এক্সাম হলে করলে পরীক্ষা পুরো ব্যান্ড বেজে যাবে, ঠিক আছে? পরীক্ষা আর ভালো হবে না তাহলে, বুঝতে পারলাম? টাইমে পাবি না। কেন টাইমে পাবি না? কেন? বিকজ টাইমটা তো ওইভাবেই সেট করা থাকে, যারা কোয়েশ্চেন করেন তাদের টাইমটা ওইভাবেই সেট করা থাকেন তারা, যে ছেলেমেয়েরা যেন ফর্মুলা ইউজ করে অঙ্ক করে, ফর্মুলা ডিরাইভ করে অঙ্ক করে না, ঠিক আছে? বুঝতে পারলাম? দ্যাটস ওয়াই ইউ হ্যাভ টু বি এক্সট্রা কেয়ারফুল, ফর্মুলা মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? চলো নাও এই যে ফর্মুলাগুলো করাচ্ছি এই ফর্মুলাগুলো পার্টিকুলার কিছু জায়গায় কাজে লাগবে, মোস্ট অফ দ্য কেসেসে এগুলো হয়তো কাজে লাগবে না, বাট যখন লাগবে তখন কিন্তু তোর মাথা গরম করে দেবে, তখন তুই কিন্তু ভেবে বার করতে পারবি না। তাই জন্য আমি প্রেসক্রাইব করবো যে এটা আগে থেকে মুখস্থ রাখাটা বেটার, সেই যখন কখনো না কখনো লাগবে, তাহলে মুখস্থ না রাখলে তো আমার লস। ফর্মুলাটা কি? হাইপারবোলিক, হাইপারবোলিকের ইনভার্স ফাংশন, কে যে বলে ইনভার্স হাইপারবোলিক ফাংশন, যেমন আমরা বলি ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন, সাইন ইনভার্স এক্স, কস ইনভার্স এক্স, ট্যান ইনভার্স এক্স, কস কোসেক ইনভার্স এক্স, কট ইনভার্স এক্স, সেক ইনভার্স এক্স, এগুলো কি বলি আমরা? ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন। তেমনি দিজ আর ইনভার্স হাইপারবোলিক ফাংশন। ইনভার্স হাইপারবোলিক ফাংশন কে লগারিদমের ফাংশন হিসেবে, লগারিদম ফাংশন হিসেবে মানে লগ হিসেবে রিপ্রেজেন্ট করা যায়, ঠিক আছে? বাট আমার আপাতত ফর্মুলাটা মনে রাখতে হবে, এর প্রুফ আপাতত লাগছে না, শুধু ফর্মুলা মনে রাখতে হচ্ছে, বুঝতে পারলাম? তাহলে সাইন হাইপারবোলিক ইনভার্স এক্স এটাকে যদি লগ দিয়ে ট্রান্সফার করি, তাহলে লগ এর ভেতরে যেটা থাকবে, লগ উইথ বেস ই, তার ভেতরে যেটা থাকবে এক্স প্লাস রুট ওভার এক্স স্কোয়ার প্লাস ওয়ান। কস হাইপারবোলিক ইনভার্স এক্স এটাকে যদি লগ দিয়ে আমি কনভার্ট করি, তাহলে লগ এর ভেতরে যেটা থাকবে, লগ উইথ বেস ই, তার ভেতরে যেটা থাকবে এক্স প্লাস রুট ওভার এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, বাট এর সাথে একটা রেঞ্জ থাকবে যে এক্সটা গ্রেটার দ্যান ওয়ান হতেই হবে, না হলে কিন্তু ফর্মুলাটা কাজ করবে না, ঠিক আছে? tan hyperbolic inverse x এটাকে যদি আমি log দিয়ে কনভার্ট করি, তাহলে একটা হাফ বেরিয়ে আসবে, আর log উইথ বেস e, এটা যদিও বেস লেখা নেই, তবুও বেস লেখা না থাকলে তার মানেই হচ্ছে বেস e, ঠিক আছে? সো log উইথ বেস e 1 plus x by 1 minus x when mod of x less than 1, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? রেঞ্জটা মাথায় রাখতে হবে, রেঞ্জ ভুলে গেলে কিন্তু মুশকিল। cot hyperbolic inverse x এটাকে যদি আমি ফর্মুলাতে, log এর ফর্মুলাতে কনভার্ট করি, তাহলে আমার আসবে হাফ log of x plus 1 by x minus 1 with the range mod of x greater 1, ঠিক আছে?
যদি sec hyperbolic inverse x কে আমি log এ কনভার্ট করি তাহলে log এর ভিতরে থাকবে 1 √1 - x2 / x যেখানে রেঞ্জটা হচ্ছে x এর ভ্যালু 0 থেকে 1 এর মধ্যে থাকবে cosec hyperbolic inverse x কে যদি আমি কনভার্ট করি log এ তাহলে log এর ভিতরে থাকবে either প্লাস এখানে 1 √1 + x2 / x প্লাস কখন হবে যখন x টা পজিটিভ তখন এখানে প্লাসটা হবে ঠিক আছে আর log এর ভিতরে 1 √1 + x2 / x এটা হবে যখন x টা নেগেটিভ তাহলে প্লাস হবে যখন x টা পজিটিভ মাইনাস হবে যখন x টা নেগেটিভ দুটো একসাথে হবে না আইদার x পজিটিভ অর x নেগেটিভ যখন একটা হবে তো তাহলে দুটো ফর্মুলা একসাথে হবে না যখন একটা হবে ঠিক আছে ওকে আমি যখন ফর্মুলা বলছি তাহলে একসাথে যে যে ফর্মুলাগুলো লাগবে সবই বলে দিই ঠিক আছে শুধু ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন বা ইনভার্স সরি শুধু ইনভার্স হাইপারবোলিক ফাংশন বা হাইপারবোলিক ফাংশনের ফর্মুলাতে আটকে থাকছি না যা যা ফর্মুলা লাগবে টোটালটা আমি একসাথে বলে দিচ্ছি তাহলে কি হবে তোর সাথে একটা লিস্ট অফ ফর্মুলা তৈরি হয়ে গেল আমরা যখন ছোট ছিলাম আমি যখন ছোট ছিলাম আমি কি করতাম যে এই যে এত ফর্মুলা ম্যাথসে তো পাগল তো তুই একা হয়ে যাচ্ছিস না আমিও হয়েছি ঠিক আছে যে এত ফর্মুলা কি করে মনে রাখবো কি করতাম তার জন্য ট্রিকটা কি ছিল ট্রিক একটাই ছিল সমস্ত ফর্মুলাগুলোকে একটা বড় পেপারে লিখতাম বড় পেপারটা আমার দেওয়ালে সাঁটিয়ে দিতাম তো তাই করতে হবে অল দ্য ফর্মুলা শুড হ্যাভ টু বি রিটেন ইন এ সিঙ্গেল আর্ট পেপার সেই আর্ট পেপারটাকে তুই যেখানে ঘুমাস যে বেডে তুই ঘুমাস ঘুম থেকে উঠলি সকালবেলা চোখ খুললি ফর্মুলা চোখে পড়বে এরকম জায়গায় রাখতে হবে আমি রেখেছি তোকেও রাখতে হবে তা নাহলে কিন্তু পরীক্ষায় মার্কস তুলতে পারবি পরীক্ষায় মার্কস তোলার এটা ট্রিক বুঝতে পারলাম পরীক্ষায় মার্কস তোলার এটা ট্রিক আর ফর্মুলা যখন লিখবি আর্ট পেপারে তখন ম্যাচিং খাওয়া ফর্মুলাগুলো একসাথে লিখবি যেগুলো ম্যাচিং খাচ্ছে না সেগুলো আলাদা লিখবি বুঝতে পারলাম তাহলে ওগুলো মাথায় থাকবে যে এগুলো ম্যাচ করে এগুলোকে মনে রাখাটা সহজ এগুলো ম্যাচ করে না তাহলে এগুলোকে আলাদা করে মনে রাখতে হবে এইভাবে সাজিয়ে নিবি নিজের মতো করে ঠিক আছে চলো এটা হচ্ছে cos of x বলতে পারিস বা cos of alpha সিরিজ রিপ্রেজেন্টেশন cos of alpha সিরিজ রিপ্রেজেন্টেশন নাম মুখস্থ রাখতে হবে 1 - alpha square / 2 factorial plus alpha to the power 4 / 4 factorial আবার নেগেটিভ আবার পজিটিভ আবার নেগেটিভ আবার পজিটিভ এইভাবে সো অন আচ্ছা sin of alpha সিরিজ রিপ্রেজেন্টেশনটা alpha - alpha cube / 3 factorial plus alpha to the power 5 / 5 factorial আবার নেগেটিভ টার্ম আবার পজিটিভ টার্ম তোরা এটা এইচএসএ করেছিস তবুও আমি বলে দিলাম এইচ এস মিনস ইলেভেন অর টুয়েলভে করেছিস তবু আমি বলে দিলাম ঠিক আছে জাস্ট তোদের কাছে লিস্ট করা থাকলো ওকে ট্যান আলফার ফর্মুলা যদি তৈরি করিস তাহলে ওই সাইন আলফাকে কস আলফা দিয়ে ডিভাইড করে বার করা হয় জিনিসটা ফর্মুলাটা এরকম হয় সিরিজ ফর্মুলাটা আলফা প্লাস আলফা কিউব বাই থ্রি প্লাস টু আলফা টু দি পাওয়ার ফাইভ বাই ফিফটিন অ্যান্ড সো অন আর লাগে না আমাদের আলফা টু দি পাওয়ার ফাইভ ইনাফ তার বেশি লাগে না তো সেই জন্য লিখে নিই ঠিক আছে এবার হাইপারবোলিক ফাংশনের কিছু ফর্মুলা এখানে লিস্ট করে দিয়েছি যেমন তুই নরমালি ট্রিগোনোমেট্রিক ফাংশনে কি করিস সাইন স্কোয়ার থিটা প্লাস কস স্কোয়ার থিটা ইকুয়াল টু 1 করিস কোসেক স্কোয়ার থিটা মাইনাস কট স্কোয়ার থিটা ইকুয়াল টু 1 করিস সেক স্কোয়ার থিটা মাইনাস ট্যান স্কোয়ার থিটা ইকুয়াল টু 1 করিস এই তো এই সব ফর্মুলাগুলো করে থাকিস তো তো সেরকমই সিমিলারলি হাইপারবোলিক ওয়ালা যে ফাংশনস হয় আর উসকা যে ইনভার্স ফাংশন হয় উসকা ভি এসা কুছ স্ট্যান্ডার্ড ফর্মুলা হোতা হয় জো হামারা বহুত হি জরুরত হোতা হয় কভি ভি লাগ সকতা হয় কভি ভি কহিন ভি লাগ সকতা হয় যে কোনো সময় যে কোনো জায়গায় লেগে যাবে সেই জন্য সেটা লিস্ট করে দিয়েছি ঠিক আছে তার মধ্যে কিছু ফর্মুলা অলরেডি বলা আছে যেমন সাইন হাইপারবোলিক এক্স কস হাইপারবোলিক এক্স এগুলো বলা আছে এগুলো বলছি না ভাই ট্যান হাইপারবোলিক এক্স একটু আগে বললাম কোসেক হাইপারবোলিক এক্স সেক হাইপারবোলিক এক্স কট হাইপারবোলিক এক্স এই পর্যন্ত একটু আগে বলেছি e টু দি পাওয়ার এক্স ইকুয়াল টু কস হাইপারবোলিক এক্স প্লাস সাইন হাইপারবোলিক এক্স এগুলো বলা আছে e টু দি পাওয়ার মাইনাস এক্স ইকুয়াল টু দিস এটাও বলা আছে sin ix এইবার যেটা বলছি সেটা ভালো করে বুঝতে হবে ঠিক আছে এই পর্যন্ত তোর জানা আছে এই পর্যন্ত আমি আর বলছি না বেশ এরপরে যেটা বলছি সেটা ভালো করে বুঝ ঠিক আছে ওকে sin ix এর ফর্মুলা কি e টু দি পাওয়ার ix মাইনাস e টু দি পাওয়ার মাইনাস ix বাই 2r sin x এর ফর্মুলা কি বললাম sin x এর ফর্মুলা e টু দি পাওয়ার ix মাইনাস e টু দি পাওয়ার মাইনাস ix বাই 2i ঠিক আছে তাহলে কেউ যদি সাপোজ মনে কর যে x এর প্লেসে জাস্ট ix বসাচ্ছে আমি কি করেছি sin x এর ফর্মুলা সে sin ix এর ফর্মুলা চাই তাহলে এখানে যেখানে x আছে যেখানে x আছে সেখানে জাস্ট ix বসবে ঠিক আছে তাহলে আলটিমেটলি ওই আই স্কোয়ারের জায়গায় মাইনাস ওয়ান বসানো হলো বসিয়ে ফাইনালি যেটা থাকলো সেটা হচ্ছে এইটা এইটা ক্যালকুলেশন নিজে দেখে নিবি এর মধ্যে ক্যালকুলেশনে বলার কিছু নেই আমার সিম্পল ক্যালকুলেশন আই স্কোয়ারের জায়গায় মাইনাস ওয়ান বসানো হচ্ছে
বসি এটা থাকলো কি থাকলো e টু দি পাওয়ার x মাইনাস e টু দি পাওয়ার মাইনাস x বাই 2 ইনটু i তাহলে i ছাড়া বাকি যে টার্মটা আছে e টু দি পাওয়ার x মাইনাস e টু দি পাওয়ার মাইনাস x বাই 2 সেটা হচ্ছে অ্যাকচুয়ালি sin হাইপারবোলিক x তাহলে ফর্মুলা কি হলো sin ix equal to i into sin হাইপারবোলিক x ঠিক আছে ফার্স্ট ফর্মুলা মাথায় রাখতে হবে ফর্মুলাটা মাথায় রাখতে হবে তুই অঙ্কর সময় অঙ্ক করার সময় এই ক্যালকুলেশন করে এসে অঙ্ক করবে এসব গল্প বাদ দে ফর্মুলা মাথায় না থাকলে কিন্তু মার্কস উঠবে না বেসিক রিকোয়ারমেন্ট মার্কস তোলার এর তোর সামনে যে আটটা সেমিস্টার আছে শুধুই আটটা সেমিস্টারই নয় এরপরে তুই চাকরির পরীক্ষা দিতে যাবি সেখানেও কাজে লাগবে এরপরে তুই নেট সেট গেট দিতে যাবি জ্যাম দিতে যাবি সেখানেও কাজে লাগবে আইসিটিআই ফর সিএমআই দিতে যাবি সেখানেও কাজে লাগবে এমএসসি ডেটা সায়েন্স করতে যাবি সেখানেও কাজে লাগবে এমবিএ করতে যাবি কেউ সেখানেও কাজে লাগবে পিজিডিবিএ করতে যাবি সেখানে সব জায়গায় কাজে লাগবে যেখানে যেখানে ম্যাথ থাকবে সেখানে সেখানে কাজে লাগবে এটা ছাড়া হবে না ঠিক আছে তো এই জন্য আগে ফর্মুলাটা মাথার মধ্যে রাখ কারণ তুই এটা এতটুকু বুঝে গেছিস ইলেভেন টুয়েলভ পড়ার পরে যে ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন ক্যালকুলাস এই ধরনের সাবজেক্টগুলো ফর্মুলার মাথায় না রাখলে আমি যতই ডেরিভেশন পারি না কেন ফর্মুলা মাথায় না রাখলে মার্কস তোলা যাবে না আর ফর্মুলা মাথায় রাখলে মার্কস তোলা খুব ইজি কেউ যদি বলে আমি ইন্টিগ্রেশনের বেসিক ফর্মুলাগুলো মাথায় রাখবো না তাহলে সে ইন্টিগ্রেশনের মার্কস পাবে না সোজা বলবো সে যত ভালো ইন্টিগ্রেশন করুক না কেন ফর্মুলা না জানলে মার্কস পাবে না কি করে মার্কস তুলবে পরীক্ষার সময় অত সময় আছে বসে বসে ডেরিভেশন করবো তারপর মার্কস তুলবো এত গল্প করার সময় আছে কোথা থেকে গল্প আসবে অত সময় কোথায় ঠিক না তো টাইম তো বহুত কম হোক না এক্সাম টাইম মে তো ইসিলিয়ে ফর্মুলা কো পহলে ইয়াদ করনা পড়েগা ঠিক হ্যায় এর মধ্যে অনেক ফর্মুলা আছে যাদের ডেরিভেশন আমরা প্রুফ করবো হাইপারবোলিক ফাংশন চ্যাপ্টারে বাট আপাতত ফর দ্য টাইম বিইং যতক্ষণ এই চ্যাপ্টারটা না হচ্ছে ততক্ষণ ইউ হ্যাভ টু মেমোরাইজ দ্য ফর্মুলা ওকে লেটস কাম ব্যাক টু দ্য পয়েন্ট সিমিলারলি আমি যদি cos ix করি তাহলে আমি কিন্তু cos হাইপারবোলিক x পাবো তো বেসিক্যালি sin ix equal to i sin হাইপারবোলিক x cos ix equal to cos হাইপারবোলিক x এখানে আর i টা আসছে না ঠিক আছে ইয়াহ পে i নেই আয়েগা জেসে ইয়াহ পে i আয়েগা ইয়াহ পে নেই আয়েগা याद रखना पड़ेगा अब तुम tan ix करोगे तो tan ix का मतलब क्या होगा अच्छा छोड़ दो अभी अभी बस फार्मूला बताते हैं अभी जाने दो दोनों को डिवाइड करोगे sin ix / cos ix इसका मतलब i sin hyperbolic x / cos hyperbolic i sin hyperbolic x / cos hyperbolic x i बाहर आ जाएगा sin hyperbolic / cos hyperbolic मतलब हो जाएगा tan hyperbolic तो इसका फार्मूला बन गया i into tan hyperbolic x ठीक है ओके डन फिर आते हैं साइन हाइपरबोलिक एक्स इसको दूसरी तरह भी लिख सकते हैं जैसे देखो साइन आई एक्स इक्वल टू आई साइन हाइपरबोलिक एक्स तो इस साइन हाइपरबोलिक एक्स का मतलब क्या होगा साइन आई एक्स डिवाइडेड बाई आई तो लिख लिया फिर ये जो वन बाई आई होता है ना इसका वैल्यू ऐसा होता है वन बाई आई ऊपर नीचे आई से मल्टीप्लाई कर दो फिर आई बाई आई स्क्वायर 1 by i ऊपर नीचे i से मल्टीप्लाई करोगे तो i by i square ही आएगा ना ठीक है फिर i square मतलब minus 1 अब ऊपर नीचे minus 1 नहीं मल्टीप्लाई कर दे क्या हो गया minus i 1 by i मतलब minus i ठीक है 1 by i मतलब minus i ठीक है तो देखो ये 1 by i था इसको minus i लिख दिया बाकी जो साइन आई एक्स है उसको रहने दो जैसा है बाकी तो तुमको फॉर्मूला आ गया साइन हाइपरबोलिक एक्स इक्वल टू माइनस आई इंटू साइन आई एक्स फिर से देखो साइन आई एक्स था आई इंटू साइन हाइपरबोलिक एक्स तो साइन हाइपरबोलिक एक्स हो गया माइनस आई इंटू साइन आई एक्स परेटा देख कॉस आई एक्स छिलो कॉस हाइपरबोलिक एक्स तो ओटाके जस्ट रीऑर्डर करे लिखे दिया हलो कॉस हाइपरबोलिक एक्स इक्वल टू कॉस आई एक्स दैट्स इट किछुई नाई ওকে নেক্সট আচ্ছা জাস্ট একটু আগে sin x cos x এর সিরিজ রিপ্রেজেন্টেশন আমরা দেখেছি সিমিলারলি উই অলসো নিড দ্য সিরিজ রিপ্রেজেন্টেশন অফ sin হাইপারবোলিক x এন্ড cos হাইপারবোলিক x ইসকা সিরিজ রিপ্রেজেন্টেশন ইয়াদ রাখনা x + x³ / 3 ফ্যাক্টোরিয়াল + x টু দি পাওয়ার 5 / 5 ফ্যাক্টোরিয়াল এন্ড সো অন অল পজিটিভ cos hyperbolic x का सीरीज रिप्रेजेंटेशन 1 plus x square by 2 factorial plus x to the power 4 by 4 factorial all positive ठीक है चलो यहाँ पे थोड़ा बहुत और फॉर्मूला है मैं थोड़ा डिस्कस कर रहा हूँ जो कि तुमको अभी चाहिए वही डिस्कस कर रहा हूँ जो बाद में प्रूफ में आएगा वो मैं डिस्कस नहीं कर रहा हूँ जो अभी चाहिए फिलहाल जो चाहिए वही डिस्कस कर रहा हूँ बस बाकी
जब हाइपरबोलिक फंक्शन चैप्टर करवाएंगे उसके अंदर डिस्कस हो जाएगा, ठीक है। लेकिन तुमको इस लिस्ट में सारी फॉर्मूला मिल जाएगा, मैं इतना गारंटी दे सकता हूँ, इस लिस्ट में तुमको सारी फॉर्मूला मिल जाएगा। मतलब कोई सॉल्व कर रहे हो, कोई प्रॉब्लम सॉल्व कर रहे हो, अचानक से तुमको एक फॉर्मूला चाहिए, इस लिस्ट को देख लेना, तुमको मिल जाएगा, ठीक है। बाकी तो हाइपरबोलिक फंक्शन चैप्टर के अंदर कुछ बहुत सारे फॉर्मूलाज को प्रूफ भी करेंगे हम लोग, है ना, प्रूफ तो करना पड़ेगा, ठीक है, क्योंकि चैप्टर तो है हमारे सिलेबस में, प्रूफ भी करना पड़ेगा, उसको इस्तेमाल करके प्रॉब्लम भी सॉल्व करना पड़ेगा, ठीक है। लेकिन उससे पहले दिमाग में फॉर्मूला को बिठा लो, ठीक है। इसीलिए मैं आज लिस्ट दे दिया, साइन हाइपरबोलिक माइनस एक्स, एटर फॉर्मूला है माइनस साइन हाइपरबोलिक एक्स, कॉस हाइपरबोलिक माइनस एक्स, एटर फॉर्मूला है कॉस हाइपरबोलिक एक्स, साइन हाइपरबोलिक जीरो इक्वल टू जीरो, कॉस हाइपरबोलिक जीरो इक्वल टू वन, टेन हाइपरबोलिक जीरो इक्वल टू जीरो, कॉस हाइपरबोलिक स्क्वायर एक्स माइनस साइन हाइपरबोलिक स्क्वायर एक्स इक्वल टू वन, এই ফর্মুলাটা আমরা আগের দিনও করেছিলাম, মনে আছে কি জানি না, ইউজ করেছিলাম। sec hyperbolic square x plus tan hyperbolic square x, this is also 1, and cot hyperbolic square x minus cosec hyperbolic square x, this is also 1, so তিনটেই 1, এটাও 1, এটাও 1, and এটাও 1, all of these are 1, equal to 1, this is the formula, যেটা তুই normal trigonometric function হিসেবে করিস, sin square theta plus cos square theta equal to 1, cosec square theta equals to 1 plus cot square theta, sec square theta equal to 1 plus tan square theta, तो सिमिलर फॉर्मूला है, ठीक है सर, ठीक है। चलो साइन हाइपरबोलिक एक्स प्लस वाई जब करोगे, सो साइन हाइपरबोलिक एक्स कॉस हाइपरबोलिक वाई प्लस कॉस हाइपरबोलिक एक्स साइन हाइपरबोलिक वाई, जब माइनस करोगे साइन हाइपरबोलिक एक्स कॉस हाइपरबोलिक वाई माइनस कॉस हाइपरबोलिक एक्स साइन हाइपरबोलिक वाई, इसका मतलब यहाँ पे प्लस रहेगा तो यहाँ पे प्लस होगा, यहाँ पे माइनस रहेगा तो यहाँ पे माइनस होगा, तो तुमको फॉर्मूला याद रखना पड़ेगा, ठीक है। कॉस हाइपरबोलिक एक्स प्लस वाई, उसका फॉर्मूला में इधर प्लस रहेगा, cos hyperbolic x cos hyperbolic y plus sin hyperbolic x sin hyperbolic y, यहां पे माइनस रहेगा तो यहां पे भी माइनस रहेगा, इसका प्रूफ भी हम लोग करेंगे, लेकिन फिलहाल तो इसको याद रखेंगे, प्रूफ तो हाइपरबोलिक फंक्शंस चैप्टर में करेंगे, उसके अंदर करेंगे, लेकिन अभी तो उस चैप्टर नहीं कर रहे ना, अभी तो बस इस फॉर्मूला को याद कर रहे हैं, क्योंकि हमको प्रॉब्लम सॉल्व करना है, इसीलिए, ठीक है। याद तो कभी ना कभी करना ही पड़ेगा, तो अभी कर लेते हैं, ठीक है। बाकी चैप्टर के अंदर तो फॉर्मूला का प्रूफ भी होगा, इस ये सारे फॉर्मूला का प्रूफ भी होगा, ठीक है। जो तुमको चाहिए वो मैं सारी चीजें करवाऊंगा, उसका टेंशन मेरे पे छोड़ दो, बस जो करने के लिए बोल रहा हूँ उसका टेंशन तुम ले लो, ठीक है। जहाँ हमें होमवर्क दीची सेटा टेंशन तुई नहीं है, बाकी जटा हमें करवो सेटा टेंशन पूरा हमार, जा तोके करते हबे पूरा टेंशन हमार, ठीक है। टेंशन तुई नहीं बिना तोके जतरा बोलची ततरा तुझे तुई कर। tan hyperbolic x plus y, तो उसका फॉर्मूला होगा tan hyperbolic x plus tan hyperbolic y divided by 1 plus tan hyperbolic x into tan hyperbolic y, यहां पे माइनस होगा तो यहां पे भी माइनस होगा, यहां पे भी माइनस होगा, प्लस जब यहां पे प्लस होगा दोनों पे ही प्लस होगा, जब यहां पे माइनस होगा दोनों पे ही माइनस होगा, ठीक है। इसका भी प्रूफ करेंगे, लेकिन फिलहाल तो तुमको प्रॉब्लम सॉल्व करने के लिए याद रखना पड़ेगा। ओके, sin hyperbolic 2x equal to 2 sin hyperbolic x cos hyperbolic x, cos hyperbolic 2x equal to cos hyperbolic square x plus sin hyperbolic square x, उसका जैसे cos जब हमरा নরমাল কোসাইনের ফর্মুলা করেছি, কি করেছি নরমাল কোসাইনের ফর্মুলা, cos 2x equal to cos square x minus sin square x, আর কি কি ফর্মুলা হয়, 2 cos square x minus 1, আর কি ফর্মুলা হয়, 1 minus 2 sin square x, এতগুলো ফর্মুলা হয়, তো ইয়া ভি বেসা ফর্মুলা হবে, cos hyperbolic 2x মানে 2 cos hyperbolic square x minus 1, আর ইয়া ফির 1 plus 2 hyper 2 sin hyperbolic square x, तो यहाँ पे plus minus जो है ना उसका order change हो गया है, normally जो formula होता है trigonometric function में उसके साथ यहाँ पे थोड़ा difference है, तो इस difference को याद रखना पड़ेगा तुमको, बाकी तो formula याद रह ही जाएगा, ठीक है। problem solve करते करते formula याद हो ही जाएगा, और मैं insist करूँगा इसका chart बना के, इसका list बना के, अपने जहाँ पे रात को नींद में जाते हो, जहाँ पे रात को सोने जाते हो, নিজের বেডের সামনে যে দেওয়ালটা আছে, যে ওয়ালটা আছে বা ওয়ারড্রোবটা আছে, যাই থাক সেখানে লিস্টটা টাঙিয়ে দিবি, ঠিক আছে। তবে কিন্তু মাথায় ঢুকবে ফর্মুলা, মাথায় থাকবে ফর্মুলা, ঠিক আছে। ফর্মুলা তো মুখস্থ রাখতে হবে, আদরিস্তে অঙ্ক করতে পারবি না, ঠিক আছে। tan hyperbolic 2x equal to 2 tan hyperbolic x divided by 1 plus tan square hyperbolic x, আর এই যে বাকি ফর্মুলাগুলো আছে sin hyperbolic x plus sin hyperbolic y, these formulas are not so frequently required, অতটা বেশি লাগে না, but তোকে প্রুফ করতে হবে যখন তুই hyperbolic function চ্যাপ্টারটা করবি, তো এই ফর্মুলাগুলো জাস্ট আপাতত দেখে রাখিস, আমি আর কিছু বলছি না, কারণ বললে তো বোঝানোর কিছু নেই, শুধু আমি রিডিং পড়ে যাচ্ছি বোকার মতো, আমি বোকার মতো শুধু রিডিং পড়ে যাচ্ছি, বোঝানোর তো কিছু নেই, এগুলো তো প্রুফ করতে হবে,
আপাতত তোকে ফর্মুলা মুখস্থ রাখতে হবে, তুই ট্রিগোনোমেট্রিক ফাংশনে যেরকম ফর্মুলা মুখস্থ রেখেছিস এখানেও ফর্মুলা মুখস্থ রাখতে হবে, তারপর যখন চ্যাপ্টার করাবো তার মধ্যে প্রুফ করতে হবে, বোঝার কি আছে, বোঝার তো কিছু নেই, প্রুফ করতে হবে, তো সেটা যখন প্রুফ করাবো তখন তো আমি করাবোই, আপাতত এটা আমি রিডিং পড়ছি না, বোকার মতো রিডিং পড়াবে তাহলে, ঠিক আছে? তো ফর্মুলাগুলো মুখস্থ রাখিস একটু, হ্যাঁ মনে রাখিস, চারটা বানিয়ে নিবি অবশ্যই, নাহলে কিন্তু মনে থাকবে না, আমি বারবার বলছি, ঠিক আছে? মনে রাখিস একটু, হ্যাঁ যেগুলো যেগুলো আমি বলে দিচ্ছি, যেগুলো মার্ক করছি সেগুলো আগে মনে রাখিস, তারপর যেগুলো মার্ক করছি না সেগুলো না মনে রাখলেও চলবে। চল যেগুলো মার্ক করে দিলাম সেই ফর্মুলাগুলো একটু মনে রাখিস, ব্যাস আমার এতটুকুই বলার। এইটুকু মনে রাখলে তুই কিন্তু যে কোনো অঙ্ক নামাতে পারবি, যে কোনো অঙ্ক যে কোনো টাইমে নামাতে পারবি, যদি সেখানে হাইপারবোলিক ফাংশনের ইনভলভমেন্ট থাকে তো নামাতে পারবি, এটা আমার গ্যারান্টি তোকে, ঠিক আছে? এবার এর মধ্যে যা যা তোকে প্রুফ করতে হবে সেটা আমি করাবোই, সেটা আমাকে করাতেই হবে, ঠিক আছে? তাই সেটার মধ্যে এখন আর ঢুকছি না, ওকে? সো আমি আরেকবার লাস্ট বলে দিচ্ছি, অ্যাসাইনমেন্টে যে যে প্রবলেমগুলোতে আনসার বার করতে দিয়েছে, লাইক ওয়াই এন অ্যাট জিরো এইসব বার করতে দিয়েছে, সেই অঙ্কগুলোর আনসার অ্যাসাইনমেন্টের লাস্ট পেজে আছে, বাকি যেগুলো প্রুফ করতে দিয়েছে সেগুলো তো আনসার দেওয়ার কিছু নেই, আর অ্যাসাইনমেন্টে আমি যেগুলো মার্ক করেছি সেই অঙ্কগুলোই অনলি করবি, দোজ প্রবলেম হুইচ আই হ্যাভেন্ট মার্কড, লাইক 13 এর সি ডি 14 এগুলো আমি মার্ক করিনি, সো ইউ ডোন্ট নিড টু ডু ইট, ওকে? হোয়াট এভার আই হ্যাভ মার্কড ইউ হ্যাভ টু ডু, ইসকো ইয়াদ রাখনা কি মানে মার্ক কিয়া লেকিন তুমনে ছোড় দিয়া, এসা মত করনা, তব দিক্কত হো জায়েগা আগে যাকে, ঠিক হ্যায়? ক্যোঁকি ওই প্রবলেম তোমারি অনার্স ইয়া ফির জেনারেল ইয়া ফির উসকি বাদ জাগে জো কোর্স পড়নে ওয়ালে হো ইয়া ফির নকরি কে লিয়ে জো এক্সাম দেনে ওয়ালে হো কাহিন না কাহিন তোমারে কাম মে আয়েগা, ইসিলিয়ে মে দিয়া হ্যায়, ঠিক হ্যায়? ওকে, তো ইয়ে চ্যাপ্টার খতম হো গিয়া, ইসকা মতলব ইয়েই হোতা হ্যায়, এই চ্যাপ্টারটা আমি শেষ করে দিলাম, এর মানে হচ্ছে এটাই যে তুই অনার্স পর বা জেনারেল পর বা আফটার অনার্স বা জেনারেল আফটার গ্র্যাজুয়েশন তুই অন্য কিছু প্রিপারেশন নে, যেখানে যেখানে এই চ্যাপ্টারটা থাকবে সেখানে সেখানে তুই আমার কথা মনে করবি, আমার খাতাটা খুলবি, দেখবি তোর অঙ্কটা করা আছে, বুঝতে পারলাম? যেখানে যেখানে তোর এই চ্যাপ্টারটা আসবে ইন ফিউচার, সেটা তোর অনার্সের পরীক্ষা হোক বা জেনারেলের পরীক্ষা হোক বা জবের পরীক্ষা হোক বা যাই হোক না কেন, সেখানে সেখানে জাস্ট এই চ্যাপ্টারটা যদি থাকে তাহলে আমার খাতাটা খুলবি, দেখবি করা আছে অঙ্ক। আমি এইভাবেই তৈরি করে দিই প্রত্যেকটা জিনিস, ইচ অ্যান্ড এভরিথিং, ঠিক আছে? ওকে, তাই আমি সকলকে বলবো আমি কিছু অঙ্ক হোমওয়ার্ক দিলে সেটাকে বাদ দিবি না, তুই এক্সট্রা কি করছিস দ্যাট ইজ নট সো ইম্পর্টেন্ট ফর মি, বাট এক্সট্রা করা তো অবভিয়াসলি ভালো, বাট আমার কাছে অতটা ইম্পর্টেন্ট নয় সেটা, বাট আমি তোকে যেটা দিচ্ছি সেটা না করলে কিন্তু অবশ্যই তোর প্রবলেম হবে ফিউচারে গিয়ে, সেটা মেবি আপাতত তুই যে পরীক্ষাটা সামনে দিবি সেমিস্টার সেখানেই হয়তো প্রবলেম হবে, সেটাই হয়তো এসে যাবে দেখবি, বা আফটার দ্যাট তুই যখন ফার্দার এক্সামস দিবি বিভিন্ন রকম সেখানেও আসতে পারে, ঠিক আছে? বাট আমি তোকে যতটা করলাম তার মধ্যেই হবে, ঠিক আছে? এটা আমার গ্যারেন্টি, ওকে? চল, সো এই চ্যাপ্টার আমি আজকে এখানে শেষ করছি, শেষ করছি মানে এটাই, অ্যাসাইনমেন্টে যা যা প্রবলেম থাকলো সেগুলো যদি তোদের আটকায়, যদি প্রবলেম হয় তো উসকে লিয়ে মে তো হো চিন্তা মত করো, জেসে আজ করবায়া ব্যাসেই আগলে দিন ভি করবায়েঙ্গে, আগার অ্যাসাইনমেন্ট কে অ্যাসাইনমেন্ট মে কুছ দিক্কত হুয়া তো, ঠিক হ্যায়? তো চলো ইস চ্যাপ্টার ইসমে ইয়াহাঁ পে ছোড় দেতে, চলো।